আজকে ফ্রিজে আমরা সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট? আজকে ফ্রিজে আমরা 20% পর্যন্ত ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ। সর্বোচ্চ 20%। জি, মাত্র 37,600 টাকা পাচ্ছেন এত সুন্দর একটা ফ্রিজ শুধুমাত্র সানি ভাইয়ের কাছে। এটা আমরা আফটার ডিসকাউন্টের 20% ডিসকাউন্ট এটা তো দিব। আফটার ডিসকাউন্ট আসবে মাত্র 23,000 টাকা। মাত্র 23,800 টাকা পাচ্ছেন এত চমৎকার একটা ফ্রিজ। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 26,990 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 22,200 টাকা। মাত্র 27,000 টাকা পাচ্ছেন চমৎকার লোকের একটা ফ্রিজ। কোন ফ্রিজে আপনার স্টেবিলাইজার প্রয়োজন নাই। কোন ফ্রিজে আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু বিল্ড করা থাকে স্টেবিলাইজার। মাত্র 32,800 টাকা পাচ্ছেন নন ফ্রস্ট ফ্রিজ শুধুমাত্র সানি ভাইয়ের কাছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সানি ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে যেহেতু আপনার শপে আমার দর্শকদের জন্য প্রথম ভিডিও, আমি চাই আপনি এ পর্যন্ত যতগুলো ভিডিও করেছেন সব ভিডিও থেকে আজকের ভিডিওতে একটা ধামাকা দিবেন। সব থেকে ইনশাআল্লাহ আজকের ভিডিওতে ধামাকা একটা অফার থাকবে। যেহেতু আপনি আমাদের শোরুমে নতুন আসছেন, আপনার কাস্টমারদের জন্য, ভিউয়ারদের জন্য অবশ্যই ধামাকাটা একটা অফার দিব আজকে আমরা ইনশাআল্লাহ। আজকে ফ্রিজে আমরা সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট? আজকে ফ্রিজে আমরা ক্ষেত্র বিশেষ কিছু কিছু ফ্রিজে আমরা 20% পর্যন্ত ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ। সর্বোচ্চ 20%? জি, ওকে। আমরা মূল ভিডিও শুরু করব, তার আগে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার পুরান ঢাকা গ্যান্ডারিয়া 28/2 দিন-নাথ সেন রোড গ্যান্ডারিয়া ঢাকা। খুব সহজে আপনার চেনার জন্য এখানে একটা পপুলার হসপিটাল আছে, আজগালি হসপিটাল। আজগালি হসপিটাল থেকে ধূপখোলা মাঠ হয়ে গ্যান্ডারিয়া মহিলা সমিতি ঠিক অপোজিটে আমাদের শোরুমটা। যে কেউ মানে ধূপখোলা এসে যে কেউকে জিজ্ঞেস করলে গ্যান্ডারিয়া মহিলা সমিতি বললে কিন্তু দেখিয়ে দিবে আমাদের শোরুমটা। আচ্ছা আচ্ছা। তারপরে যদি কারো চিন্তা সমস্যা, আমাদের নাম্বারগুলো ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আসতে পারবেন। অবশ্যই অবশ্যই। প্রথমে আমরা কোন ফ্রিজটি দেখব? আমরা প্রথমে যে ফ্রিজটি শুরু করব, আমরা হচ্ছে 312 লিটার একটি ফ্রিজ দিয়ে শুরু করব। আচ্ছা আচ্ছা। এই ফ্রিজটা হচ্ছে 312 লিটার। এটার আউটলুকটা দেখেন, খুব চমৎকার একটা আউটলুক। আমাদের ওয়ালটন মানে ফ্রিজের যে ডিজাইনগুলো, সবচেয়ে সুন্দর ডিজাইনগুলোর মধ্যে কিন্তু এই ডিজাইনটা। এটা আউটলুকটা দেখেন, ডোরের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এটা আপনার 312 লিটারের মধ্যে ভাইয়া। 312 লিটার আপনার গ্রস ভলিউম, নেট ভলিউম হচ্ছে আপনার 290 লিটার। আচ্ছা আচ্ছা। এটাতে কিন্তু আপনার কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি পাবেন। আপনার সার্ভিস পাবেন 5 বছর। অন্যান্য যে পার্টসগুলো আছে এগুলো কিন্তু 4 বছর ওয়ারেন্টি পাবেন। এবং এটাতে কিন্তু ন্যানো হেলথ কেয়ার করা আছে, যার কারণে কিন্তু খাবারে কিন্তু কোনো দুর্গন্ধ ছড়াবে না। আচ্ছা আচ্ছা। এবং ওয়াইড ভোল্টেজ ডিজাইন করার কারণে কিন্তু আমাদের কোনো ফ্রিজে আপনার স্টেবিলাইজার প্রয়োজন নাই। কোন ফ্রিজে, আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু বিল্ড করা থাকে স্টেবিলাইজার, যার জন্য আপনারা কিন্তু এক্সট্রা কোনো 2-3 টাকা খরচ করে স্টেবিলাইজার কিনতে হবে না। এটা ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই। আচ্ছা, এটা ভিতরটা দেখো 50-50 নাকি ফ্রিজটা? হ্যাঁ, এটা 50-50 বলা যায়। ওকে, দেখতে পাচ্ছেন উপরে পুরোটা হচ্ছে যে ডিপ আর নিচে হচ্ছে যে নরমাল। এটা আমরা আপনার আফটার ডিসকাউন্ট রাখবো। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 46,900 টাকা, 990 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 37,600 টাকা। মাত্র 37,600 টাকা পাচ্ছেন এত সুন্দর একটা ফ্রিজ শুধুমাত্র সানি ভাইয়ের কাছে ইনশাআল্লাহ। এবং এই মানে আপনার এই ছাড়টা কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হবে, তাহলে কিন্তু আমরা এই ছাড়টা দেব ইনশাআল্লাহ। ওকে ভাইয়া, এই ফ্রিজগুলো যারা অনলাইন থেকে পারচেজ করবে তারা কিভাবে পারচেজ করবে? তারা কিন্তু আপনার মানে পছন্দের এই ফ্রিজটা আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে। তারা আপনার ঢাকার ভিতরে হলে আমাদের শোরুমে এসে আপনার প্রোডাক্টটা ক্রয় করতে হবে। ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনার কুরিয়ার যে চার্জটা আসবে সেই চার্জটুকু আমাদের মানে তারা বিকাশ করে দিবে অথবা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দিবে। বাকি টাকা কিন্তু আপনার প্রোডাক্টটা যখন রিসিভ করবে কুরিয়ার থেকে, সেখানে টাকাটা পেমেন্ট করে প্রোডাক্টটা রিসিভ করতে হবে। আচ্ছা, প্রোডাক্ট হাতে দিয়ে পরে পেমেন্ট করতে হবে? জি জি জি। ওকে, আচ্ছা এরপর কোনটা দেখবো? এখন আমরা যেটা দেখাবো, যেটা আমাদের সামনে কোরবানি ঈদ, আমরা আপনাদের ডিপ ফ্রিজ একটা দেখাবো। আচ্ছা আচ্ছা। আমরা যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে আপনার ওয়ালটনের 145 লিটার একটা ডিপ ফ্রিজ, ভিসিএম ডোর। ওকে, 145 লিটার, কালারটা খুব সুন্দর একটা কালার। এটা ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই। আচ্ছা দেখেন, এটা ভিতরে কিন্তু মোটামুটি অনেক জায়গা আছে। এখানে 2টা স্লট করা আছে। আপনারা কিন্তু মানে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু যে কোনো খাবার 2 ভাগে রাখতে পারবেন, যাতে করে একটা খাবারের গন্ধ একটা খাবারে কিন্তু যাবে না। আচ্ছা আচ্ছা। এর মধ্যে যদি বিদ্যুৎ না হয় কতদিন মধ্যে আইস থাকবে? এটা বিদ্যুৎ না থাকলেও মোটামুটি একদিন আপনাকে এটা ভালো সার্ভিস দিবে। একদিন? হ্যাঁ হ্যাঁ, একদিনে কোনো কিচ্ছু হবে না প্রোডাক্টের। আচ্ছা। এবং এটা যদি আমরা ভলিউমটা বলি, এটা আপনার নেট ভলিউম আপনার 146 লিটার, গ্রস ভলিউম কিন্তু আপনার 146 লিটার। ওকে, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 28,800 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টের 20% ডিসকাউন্ট এটা তো দিব। আফটার ডিসকাউন্ট আসবে মাত্র 23,000 টাকা। ওকে, 20% ডিসকাউন্টে পাচ্ছেন ওয়ালটনের ডিপ ফ্রিজ মাত্র 23,000 টাকায়। অনেক সুন্দর একটা ফ্রিজ। ওকে, আচ্ছা ভাই, তারপর কোনটা দেখব? এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ওই 1D5E আপনার 145 যে ডিপ ফ্রিজ। এটা হচ্ছে আপনার গ্লাস ডোরের মধ্যে। এটা যদি দেখেন ওইটার ভিতরে যায়, এটার ভিতরে একদম কিন্তু সেম। হ্যাঁ, শুধু ডিফারেন্সটা হচ্ছে এটা আপনার গ্লাস ডোর, ওটা হচ্ছে ভিসিএম ডোর। আচ্ছা আচ্ছা। এটা আপনার কি বলে
এই মাছ ডিজাইন বলি আমরা। কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার, রাইট। দেখেন ভিতরটা কিন্তু খুব সুন্দর, মোটামুটি ভালো স্পেস আছে। পুরো সামনে তো ভাই কোরবানি আসতেছে, একটা বড় থাকবে তো না? হ্যাঁ অবশ্যই 125 লিটার, আপনি সেটা সেই হিসাবে তো থাকবে অবশ্যই। এটা আপনার এই নেট ভলিউম এবং গ্রস ভলিউম দুইটাই কিন্তু 125 লিটার। আচ্ছা আচ্ছা, 125 করে। এবং এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 27,000 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো 22,200 টাকা। মাত্র 22,200 টাকা পাচ্ছেন ওয়ালটনের। এটা আপনার 18% ডিসকাউন্ট দিতে 18%। জি আচ্ছা। তো দর্শক আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলে রাখি, আপনারা অনেক শপে দেখবেন যে ভাই 22% 23% মতো ডিসকাউন্ট দেয় না, ওরা হচ্ছে জেনুইন যেটা দিচ্ছে সেটাই বলছে। জি অবশ্যই, আমরা যেটা দিতে পারবো সেটাই বলছি। ওকে, এখন আমরা আপনাকে যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় মডেল একটি ফ্রিজ, 5F3 GDELDD মডেলের ফ্রিজটা। ডাবল রুম এটা ভাই? জি, এটা কিন্তু বাইরে ডিসপ্লে করা। আচ্ছা আচ্ছা, বাইরে ডিসপ্লে করা। জি, এটা যদি ভিতরটা আমরা আপনাকে দেখাই, এটা ভিতরটা দেখেন, চমৎকার একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে আপনার নরমাল সাইজ। আচ্ছা, এটা পুরোটা ডিপ। জি, এবং এগুলো প্রত্যেকটা কিন্তু গ্লাস, এবং আমাদের প্রত্যেকটা আপনার প্লাস্টিক গুলো কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক। আচ্ছা, যার কারণে কিন্তু খাবারে কোনো দুর্গন্ধ ছড়াবে না এবং খাবার থেকে কোনো সাইড ইফেক্ট আপনারা কিন্তু পাবেন না ইনশাআল্লাহ। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 96,990 টাকা। এটাতে আমরা আপনার 20% ডিসকাউন্ট দিব। 20% ডিসকাউন্ট আসবে মাত্র 77,600 টাকা। মাত্র 77,600 টাকা 20% ডিসকাউন্টে পাচ্ছেন ডাবল ডোরের ফ্রিজ। আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু স্টকের উপর ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, আমাদের আজকের দিনের পার্সেন্টেজ আপনার এই পার্সেন্ট আমরা পাচ্ছি, এইজন্য আপনাদের কিন্তু দিতে পারছি। বর্তমান বাজারটা আসলে খুবই মানে আপস এন্ড ডাউনের মধ্যে চলতেছে। আমরা কাস্টমারদের সর্বোচ্চ টুকু দেওয়ার চেষ্টা করি। এখন আমাদের কাছে এইগুলো স্টক অ্যাভেলেবল আছে, যার কারণে কিন্তু আমরা এগুলাতে 20% দিচ্ছি, আর যেগুলোতে আমরা পার্সেন্ট কম পাচ্ছি সেগুলোতে 18% দিচ্ছি। আচ্ছা, এমন হতে পারে কালকে এই পার্সেন্টটা বাড়তেও পারে আবার কমতেও পারে। ওকে, আপনারা আমরা যদি বেশি পাই কোম্পানি থেকে আমরা আপনাদের বেশি দেব, আমরা কম পেলে আমরা তো বেশি তখন দিতে পারবো না। রাইট, কিন্তু আমরা চেষ্টা করি কাস্টমারদের সর্বোচ্চ টুকু দেওয়ার। ওকে আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখবো? এখন দেখাবো নন ফ্রস্টের মধ্যে। নন ফ্রস্ট, হ্যাঁ, নন সরি, এর আগে এই ডাবল ডোরটা কিন্তু আমাদের নন ফ্রস্ট। নন ফ্রস্টের মধ্যে আপনার বড় মানে সিঙ্গেল দরজা যে ফ্রিজগুলো বড় ফ্রিজ। আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা এটা হচ্ছে আপনার 386 মডেলের ফ্রিজ। এটা আপনার গ্রস ভলিউম হচ্ছে 386 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 328 লিটার। এটা আপনার ইনভার্টার টেকনোলজি করা আছে, যার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল মাসে সর্বোচ্চ 150 থেকে 180 টাকা আসবে সর্বোচ্চ। এটা ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই, এটা ডিপ কত আছে, নিচে নরমাল কত আছে? এটা আপনার 60-40 বলা যায়। 60-40, জি। আচ্ছা আচ্ছা, উপরে এটা তো ভাই কি আইস বক্স? হ্যাঁ হ্যাঁ, এখানে আইস বক্স দেওয়া আছে। আচ্ছা, আর আপনার নিচে আপনার এখানে কিন্তু নরমালি দেখেন এখানে একটা চাইল্ড রুম দেওয়া আছে, চিল রুম, যার কারণে কিন্তু আপনার বাচ্চাদের জিনিসপত্র বা কিছু কিছু খাবার আছে না, ও মেডিসিন রাখতে হয়, বাচ্চাদের খাবার রাখতে হয়, এখানে রাখলে কিন্তু অন্য খাবারের গন্ধ ছড়াবে না। রাইট, ভিতরে চমৎকার একটা লুকিং দেওয়া আছে, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্লেক্সিবল। এইগুলা প্রত্যেকটা ফ্লেক্সিবল, যার কারণে কিন্তু আপনারা খুলে ইউজ করতে পারবেন এবং খুলে ওয়াশও করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা মার্কেট প্রাইস যদি আমরা বলি, এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে আপনার 61,490 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো 50,500 টাকা মাত্র। 50,500। এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছে? 18%। জি আচ্ছা, তারপরে আমি কোনটা দেখবো? এখন যেটা দেখাবো ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ, 348 লিটার ফ্রিজ। এই ফ্রিজটা আসলে মার্কেটে অনেক চাহিদা। এটার মধ্যে একটা কালো কালার ছিল, একটা জি কালো কালার ছিল, এখন মার্কেট আউট, এটা এখন নাই আপাতত, যখন আসবে তখন আবার দিতে পারবো। এটা আপনার নেট ভলিউম হচ্ছে 333 লিটার, গ্রস হচ্ছে 348 লিটার। আপনার অন্যান্য ফ্রিজ গুলোর মতো আপনার এই যে ন্যানো হেলথ কেয়ার করা, হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা, কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি পাবেন। মোটামুটি ওয়ালটন সব ফ্রিজে কিন্তু এই মানে সুবিধাগুলো আপনারা পাবেন। আচ্ছা, ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই, এটা ভিতরে তো 50-50 বলা যায় নাকি? এটা অনেক বড় ডিপটা দেখেন, মনে হচ্ছে একটা এটাই একটা ডিপ, পুরোতে হাত চলে গেছে অনেক। ওকে, এটা ডিপ সাইড, এটা হচ্ছে নরমাল সাইড। জি, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 49,190 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 40,400 টাকা। কি বলেন ভাই, 40,400 টাকা এত বড় একটা ফ্রিজ, তাও কিন্তু এটা অনেকের মানে ক্রাশ কিন্তু এটা বলা যায়। অনেক বাসায় গেলে দেখা যায় এই ডিজাইনটা আছে। জি আচ্ছা, এখন আপনার যে ফ্রিজটা দেখাবো সবচেয়ে ছোট মডেলের একটা ফ্রিজ, সবচেয়ে ছোট, হ্যাঁ 1B6 মডেলের একটা ফ্রিজ। দেখেন এটা হচ্ছে মানে থাকে না ব্যাচেলর অথবা দুইজনের ফ্যামিলি মাত্র মানে সংসার শুরু করেছে তাদের জন্য এই সাইজের ফ্রিজটা। 1B6 মডেল, 126 লিটার, আর নেট ভলিউম গ্রস ভলিউম হচ্ছে আপনার এই 132 লিটার। 132 লিটার। এটা ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই, এটাও 50-50 দেয়া আছে। জি, ওয়ালটনের বেশিরভাগ মডেলই 50-50 না ভাইয়া? ওকে, দেখতে পাচ্ছেন নিচের দেওয়াল হচ্ছে নরমাল, উপরে ডিপ। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার
26,990 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 22,200 টাকা। মাত্র 22,200 টাকা। জি ভাই তাহলে আমরা আজকে ওয়ালটন ফ্রিজ পাচ্ছি সর্বনিম্ন 22,200 টাকা নাকি? জি, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস ওয়ালটন এই মানে নরমাল এবং ডিপ এর মধ্যে। আমাদের কিছু ওই আপনার ফার্মেসি ফ্রিজ বলি অথবা আমরা বেডরুম ফ্রিজ বলি, ওগুলো আরো প্রাইস কম, কিন্তু আপনার নরমালি একটা নরমাল ডিপ সহ যে ফ্রিজগুলো কাস্টমার চায় তার মধ্যে সবচেয়ে ছোট ফ্রিজ হচ্ছে এটা। তারপর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এটা আমরা এটাকে 8 সিএফটি বলি। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা 9 সিএফটি, আর লিটার হিসেবে হচ্ছে 144 লিটার। দুইটা ফ্রিজ কিন্তু খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এটা বেশি সুন্দর, চমৎকার লাগছে অনেক। এটা আপনার নেট ভলিউম, গ্রস ভলিউম হচ্ছে 157 আর নেট ভলিউম হচ্ছে 144 লিটার। এবং আমাদের এই ম্যানুফ্যাকচারিং আপনার কিন্তু আপনার দেখেন টেকনোলজিটা হচ্ছে জার্মানি। জি। আচ্ছা, এর ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই, ভিতরটা দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে আপনার নরমাল। ওকে, উপরে ডিপ নিচে নরমাল, এসএসএল যা থাকে আর কি এরকমই। এটা আমরা আপনার রেট হচ্ছে 28,990 টাকা, এটা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 23,800 টাকা। মাত্র 23,800 টাকা পাচ্ছেন এত চমৎকার একটা ফ্রিজ। ভাই তারপর আমরা কোনটা দেখবো? এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার 2B3 মডেল একটা ফ্রিজ, 223 লিটার। এটা আপনার নেট ভলিউম হচ্ছে 219 লিটার আর গ্রস হচ্ছে 223 লিটার। আচ্ছা, এটা আপনার ওই কম বেশি 12 বছর পাবেন, ন্যানো হেলথ কেয়ার আছে, হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা, এবং এটা আউটলুকটা দেখেন খুব চমৎকার একটা আউটলুক, সিলভার কালারের মধ্যে ফ্রিজটা। অনেকে এক কালার পছন্দ করেন, কোন ডিজাইন চান। এটা হচ্ছে আপনার ডিপ সাইড আর এটা হচ্ছে আপনার নরমাল সাইড দেখেন। এবং এটা একটা বিষয় হচ্ছে 2B3 আমাদের এই মডেলটাতে কিন্তু আপনার ডিপেও কিন্তু লাইট দেওয়া। আচ্ছা, এবং এখানে আর্টিকে একটা কুলিং দেওয়া, যার কারণে কিন্তু এই এখন কোরবানি দিন, এখন দেখা যায় মাছ মাংস সবাই একদম যত পারে ভরে ভরে রাখে, রাইট, তখন কিন্তু এইখান থেকে একটা হাওয়া বের হবে, ঠান্ডা বের হবে, যার কারণে কিন্তু খাবারগুলো খুব দ্রুত চারিদিক থেকে কুলিং। জি খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, এটা মার্কেট প্রাইস হচ্ছে 37,990 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 31,200 টাকা। 31,200 টাকা। জি, ওকে ভাই তারপরে কোনটা দেখব? এখন যেটা দেখাবো 10 সিএফটি একটা ফ্রিজ, 1F3 মডেল, 176 লিটার, নেট ভলিউম হচ্ছে আপনার 163 লিটার। আচ্ছা, এটা আপনার ভিতরটা যদি আমরা দেখাই, এটা আউটলুকটা কিন্তু খুব চমৎকার একটা কালার। অনেক কাস্টমার আর কি এই কালারটা মানে পছন্দ আমাদের বলে যে এই কালারটা হইলে তারা নিবে, এরকম একটা ডিমান্ড তাদের থাকে। আচ্ছা, 50-50 উপরে ডিপ নিচে নরমাল। জি, ওকে, এখানে এটা আপনার দেয়া আছে। জি, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 32,990 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 27,000 টাকা। মাত্র 27,000 টাকা পাচ্ছেন চমৎকার লুকের একটা ফ্রিজ। ভাই অনেকে প্রশ্ন করে এগুলো ভাই এ গ্রেড নাকি সি গ্রেড? আমাদের প্রোডাক্টগুলো 100% এ গ্রেডের প্রোডাক্ট, এবং এটা চেনার জন্য সবচেয়ে সহজ উপায় কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড। এ গ্রেড প্রোডাক্ট আপনি সব সময় কম্প্রেসার 12 বছর গ্যারান্টি পাবেন, সার্ভিস 5 বছর পাবেন, অন্যান্য যে পার্টসগুলো আছে 4 বছর পাবেন, এবং ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি যে বইটা সেই বইয়ের মধ্যে কিন্তু স্পেসিফিক ভাবে লেখা থাকবে। কিন্তু বি গ্রেড সি গ্রেড প্রোডাক্টগুলোতে কিন্তু এগুলো আপনারা পাবেন না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে কি আসলে ভাই, এই যে অনেকে মানে মানুষের মুখে শুনি যে বি গ্রেড সি গ্রেড, এখনো পর্যন্ত আমরা কখনো শুনি নাই যে ওই দোকানদার বি গ্রেড বিক্রি করে বা ওই দোকানদার সি গ্রেড বিক্রি করে। এটা মানুষ হয়তো বা ভ্রান্ত ধারণা যে বি গ্রেডের মাল বিক্রি হয়, আমরা এটা আসলে জানি না। আমরা 100% এ গ্রেডের প্রোডাক্ট বিক্রি করি, এবং আমরা এটা বিশ্বাস করি সবাই এই গ্রেডের প্রোডাক্টই বিক্রি করে। আচ্ছা, জি, তারপরে কোনটা দেখবো ভাই? এখন যেটা দেখবো 2S2 মডেল, 282 লিটারের ফ্রিজটা, এটা নেট ভলিউম হচ্ছে 265 লিটার, এবং ওয়ালটনের মধ্যে ইনভার্টার টেকনোলজি এই সাইজে থেকেই শুরু হয়েছে, 282 থেকে শুরু হয়েছে, এর নিচে কোনো ইনভার্টার নাই। অনেক অসাধু কাস্টমার দোকানদাররা কিন্তু বলে যে আপনার এর নিচে যে ফ্রিজগুলো আছে এগুলো ইনভার্টার বলে। আচ্ছা, কিন্তু আসলে 282 নিচে কোনো ইনভার্টার হয় না, এটা আপনারা মনে রাখবেন। 282 হচ্ছে লাস্ট ইনভার্টার। এর ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল। হ্যাঁ, ওকে, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 43,990 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 36,000 টাকা। মাত্র 36,000 টাকা চমৎকার একটা ফ্রিজ। আচ্ছা, তারপরে ভাইয়া এখন যেটা দেখাবো, অনেক কাস্টমার আপনার এই ড্রয়ারওয়ালা ফ্রিজ চাই, সেই ক্ষেত্রে আপনার নিচে ড্রয়ার হয়, উপরে ইয়া হয়। এটা যদি আমরা আপনাকে দেখাই, দেখেন সিলভার কালারের মধ্যে 309 লিটার, এটা নেট ভলিউম হচ্ছে আপনার 270 লিটার। 270 লিটার, জি। এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% কপার কন্ডেন্সার করা, যার কারণে কিন্তু যার কারণে কিন্তু আপনার কোনো মরিচা ধরবে না। এবং এটা কিন্তু কোম্পানি থেকে চ্যালেঞ্জ করা, কেউ যদি এটা চ্যালেঞ্জ মানে প্রুফ করতে পারে যে 100% কপার কন্ডেন্সার না, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি 1 লক্ষ টাকা পুরস্কার একটা অফার রাখছে। ওকে, এর ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার নরমাল, আর এটাতে লাইট আছে নাকি এটা উপরে? জি, এটাতে লাইট আছে, ওই যে লাইট আছে। আর এই দেখেন ডিপগুলো, ডিপ আপনি এখানে 1টা 2টা 3টা ইয়া করা আছে, না 3টা আপনার ড্রয়ার করা আছে, 3টা ড্রয়ার করা, একটা হচ্ছে আপনার আইস ট্রে। ওকে, এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে 46,490 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 38,200 টাকা। 38,200 টাকা, জি। আচ্ছা, তারপর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার
ডিডি মডেল ব্ল্যাক কালার। এটা অনেক কাস্টমার এই ফ্রিজটা অনেক পছন্দ, কারণ হচ্ছে এটা বিশেষত্ব সেখানে কিন্তু এটা কন্ট্রোলটা কিন্তু সিস্টেমটা বাইরে একদম। হ্যাঁ হ্যাঁ, টাচ কন্ট্রোল। এখানে আপনার খুব সুন্দর এক লাইট জ্বলবে। আচ্ছা, আপনার এখানে ফ্রিজের কন্ট্রোলটা পুরোটা এখানে ব্ল্যাক কালার, ইনভার্টার টেকনোলজি, 312 লিটার, এবং এটা আলট্রা এনার্জি সেভিংস মোড দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার 120 থেকে মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। এটা আপনার নেট ভলিউম হচ্ছে 290 এবং গ্রস হচ্ছে 312। এর ভিতরটা যদি আমরা আপনাকে দেখাই, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে আপনার নরমাল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লুকের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল। এটা আমরা এটাতে আমরা ডিসকাউন্ট দিতে পারছি মাত্র 14%। এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো 41,300 টাকা। 41,300 টাকা। হ্যাঁ। ওকে, এখানে একটা ডিজাইন দেওয়া আছে, আপনারা কি আমরা অত বুঝতে পারছেন কিনা জানি না, অনেক সুন্দর একটা ডিজাইন। জি। ওকে, তারপরে ভাই কোনটা? এখন যেটা দেখাবো আপনার নন ফাস্টের মধ্যে ছোট ফ্রিজ। অনেক কাস্টমার আছে নন ফাস্ট চায় কিন্তু তাদের বাজেট কম থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য খুব সুন্দর একটি ফ্রিজ এটা আপনার 217 লিটার ফ্রিজ। এটা আপনার নেট ভলিউম হচ্ছে 183 লিটার আর গ্রস হচ্ছে 217 লিটার। এর ভিতরটা যদি আপনাকে দেখাই, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। ওকে, এখানে একটা আইস বক্স দেওয়া আছে। তার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 39,990 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 32,800 টাকা। মাত্র 32,800 টাকা পাচ্ছেন নন ফ্রস্ট ফ্রিজ, শুধুমাত্র সানি ভাইয়ের কাছে ইনশাআল্লাহ। ভাই তারপরে কোনটা দেখবো? এখন যেটা দেখাবো ওয়ালটন ফ্রস্ট ফ্রিজের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজটা, সবচেয়ে বড় এটা 365 লিটারের ফ্রিজ। মডেল হচ্ছে আপনার 3F5 GDEL মডেল, ইনভার্টার টেকনোলজি করা আছে। এর ভিতরটা যদি দেখেন, এটা ডিপটা কিন্তু অনেক বড়, হিউজ স্পেস ভাই ভিতরে। জি। ওকে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ফ্রিজ। এটা হচ্ছে ডিপ, এই যে নরমাল, নিচে নরমাল। নরমালটা মোটামুটি অনেক বড়, এবং এই ট্রেগুলো কিন্তু আপনারা ফ্লেক্সিবল খুলে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা। এটা রেট হচ্ছে 51,690 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 42,400 টাকা। মাত্র 42,400 টাকায় ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ পাচ্ছেন শুধুমাত্র ইলেকট্রনিক্স গ্যালারিতে। ভাই তারপর আমরা কোন ফ্রিজ দেখবো? এখন আমরা আপনাদের ডিপ ফ্রিজ গুলো দেখাবো। আমাদের যে ডিপ ফ্রিজের কালেকশন আছে, এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ 255 লিটারের ডিপ ফ্রিজ। এটা আপনার ইনভার্টার টেকনোলজি করা। আমাদের এই ডিপ ফ্রিজ গুলোর মধ্যে এই মডেলটাতেই ইনভার্টার নতুন করা হয়েছে, 2023 সালের নতুন সংযোজন ডিপের মধ্যে ইনভার্টার। এটা আপনার ভিতরটা যদি দেখেন, ভিতরটা দেখেন অনেক বড়, অনেক বড় ভিতরে। ভিতরটা কিন্তু অনেক বড় এবং দুইটা সাইড করা আছে, যার কারণে কিন্তু দুই পাশে খাবার আলাদা করে রাখতে পারবেন, একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবে না। এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে 41,000 টাকা। আর এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো গ্লাস ডোর না ভাই উপরে? জি, এটা উপরে গ্লাস, এটা হচ্ছে 33,600 টাকা রাখবো। 33,600 টাকা। জি। আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখব? এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার 205 লিটার। আচ্ছা, ওটা ছিল 255, এটা হচ্ছে আপনার 205। এটা আপনার ভিতরটা দেখেন, এর ভিতরটাও মোটামুটি অনেক বড়। দেখতে পাচ্ছেন ভিতরে হিউজ স্পেস। জি। এটা হচ্ছে আপনার এই 35,500 টাকা দাম। এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো মাত্র 29,200 টাকা। 29,200 টাকা। জি। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার 145 লিটার। আপনাদের প্রথমে দেখিয়েছিলাম আপনার ওই যে ভিসিএম ডোরের মধ্যে 20% ডিসকাউন্ট দিয়েছিলাম ভিসিএম ডোরের ওইটা। এটা হচ্ছে আপনার সেম একই প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার গ্লাস ডোর, ওটা ভিসিএম ডোর। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এর ভিতরটা যদি দেখেন, ওকে, এটার প্রাইস কত রাখছেন? এটা 30,490 টাকা এটার দাম। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা। দেখতে পাচ্ছেন গ্লাস ডোরে 145 লিটার। আপনার আমাদের কাছে কিন্তু 300 লিটারের ডিপ ফ্রিজ আছে, এবং আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু দুই একটা কালার अवेलेबल পাবেন। যদি এখন আমাদের কাছে কালার আপনার এই প্রোডাক্টগুলোতে আপনার 255 এর মধ্যে এই কালার পাবেন, ব্লু কালার পাবেন। আপনার 145 এর মধ্যে আপনার ব্লু কালার পাবেন। অন্যান্য যে ফ্রিজগুলো আছে 100 200 এই আপনার 205 অথবা এই 125 এগুলোতে আপনার শুধুমাত্র এই মাছ কালারটাই পাবেন। আচ্ছা আচ্ছা। আর 300 লিটারের মধ্যে হলুদ কালার अवेलेबल আছে, ব্লু কালার अवेलेबल আছে। ওকে, প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো ফ্রিজ নিয়ে কথা বললাম। ভাইয়ের এখানে কিন্তু অনেক প্রোডাক্ট, মানে প্রোডাক্ট হিসেবে দোকানের স্পেসটা একটু ছোট, যার কারণে অনেকগুলো ডিসপ্লে দেওয়া সম্ভব হয় নাই। জি। আপনারা অনলাইন থেকে পারচেজ করবেন, অবশ্যই ভাইকে বলবেন, ভাই আপনাদেরকে ভিডিও কলে অবশ্যই দেখাই দিবে। অবশ্যই দেখাবো। ওকে, আজকে আমরা ভিডিও নিব, তার আগে আপনার সবার অ্যাড্রেস রাখবো বলে দিবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 28/2 দিন-নাথ গ্যান্ডেরিয়া, ঢাকা। আচ্ছা, ধূপকলা মাঠ থেকে সাধনা গলিতে আপনার গ্যান্ডেরিয়া মহিলা সমিতি থেকে অপোজিটে আমাদের শোরুমটা। ওকে, প্রিয় দর্শক, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ফ্রিজ কিনতে চান, আপনারা অবশ্যই চলে আসবেন এখানে ভাইয়ের কাছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।